সবুজ বয়সের চিঠি। শুকতারা, দোহাই তোমার, তোমায় আজ শুনতেই হবে। এ পাড়ায় আসা মাত্র ভালোবেসে ফেলেছি তোমাকে। শুধু তোমাদের গলিতে ওই ব্যান্ডমাস্টার নাকি থাকে, সে কেন তোমার বাবার কাছে অত যায়? কথা নেই, বার্তা নেই, তোমাদের ছাতে বসে গান গায়, সুর তো মোটেই আসে না। তাহলে তাহলে কি? বিশ্বাস করো, এই সব ৭-৫ ভেবে আমার মাথায় জট পাকিয়ে যায়। স্বপ্নেও কথা বলি, অনেক বাঁশি বাজাই, সেই বাঁশির সুরে তুমি হঠাৎ হঠাৎ কি সুন্দর নেচে ওঠো। মাঝে মাঝে আবোল তাবোল বকি, ভয় হয় মা কোন দিন জেগে উঠে সব শুনে নেবে। শুকতারার সাথে আমার কথাবার্তা। ওহো, তুমি কাল ফুল ফুল যে শাড়িটা পরেছিলে, তোমায় যা লাগছিল না, কি বলবো। আর হ্যাঁ, না রাখলে বলি, ব্লাউজের লাল রং মিলে ঠিক যেন প্যান্ডেলের ঠাকুরের মতো। আমাদের নব তোমাকে দেখেই বলল, মায়েরই সনদ দাদা, পা ছুঁতে ইচ্ছে হয়। দেখো কি সুন্দর, ঠিক যেন দেবী। আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম নবর কথা শুনে, তার উপর ভয়ও হয়। না না, ও আমার মুখ চোখ দেখে কিছুই ধরতে পারেনি। তুমি ভয় পেও না। শুকতারা, এইভাবে বেশি দিন চলবে না জানি। আচ্ছা আচ্ছা, তুমিই বলো, এইভাবে কি বেশি দিন চালানো যায়? তার উপর তোমাদের স্কুলেও এত কড়াকড়ি করে। কাল তো বৃষ্টি এলো, ঝমঝমিয়ে বৃষ্টি। একটু বাইরে থাকোনি তুমি, যদি ভিজে যাও, যদি অসুখ করে। কিন্তু জানো শুকতারা, শুধু আমি সারাক্ষণ কাক ভেজা ভিজে দাঁড়িয়েছিলাম তোমার অপেক্ষায়। তুমি কখন ছুটে বাইরে আসবে? ওই যে তোমাদের গেটে ফুচকা বিক্রি করে বাবুলাল, আমার এক বোনকে দিয়ে তাকে খোসামত করে কত চেষ্টা করেছি, তাও কোনো রাস্তা নেই। আর রাস্তা নেই দেখে আমি নিজেই হাত পা ধরে নিজেই চিঠিটাই দিতে গেছিলাম। কিন্তু হায় কপাল, তোমাদের মীরা নাকি নীরা দিদিমণি হবে, তিনি তখন ছাতি হাতে বেরোচ্ছেন সবে। ব্যাস হয়ে গেল, আর কোনো সুযোগই পাইনি। তবে হ্যাঁ, কাল জ্বরে সারা রাত দেখেছি তোমাকে। চিঠি পড়ে তোমার কি আনন্দ, ঠিক যেন ফুলের মতো হাসি হাসছ। তোমার ওই ফুল ছাপ শাড়ি থেকে তুলে সমস্ত ফুল, রাশি রাশি দোপাটির ফুল হাত ভরে দিয়েছ আমাকে। শুকতারা, দোহাই দোহাই তোমার, খুলে বলো
আমার মাথার দিব্যি, যদি আমাকে নাও ভালোবাসতে পারো, অন্তত একবার অন্তত বলো, তুমি আমায় ভালোবাসো।